আসসালামু আলাইকুম। আমার নাম তাসলিমা বেগম, এই গ্রাম গোপালকাঠি। রাস্তা হয়ে আমাকে অনেক উপকার হয়েছে। আমার যেহেতু ঘর ঘর দরজার দিকতে, তারপরে কৃষি খামারের দিকতে, তারপরে আমাদের এই গরু ছাগল বেরোতে পারতাম না, তারপরে আমরা স্কুল মাদ্রাসায় যেতে পারতাম না। কেন যেতে পারতেন না? ওই পানির জন্য। রাস্তাঘাট ছিল, রাস্তাঘাট সবসময় জন্যই পানিতে ভরা থাকতো, বেরোতে পারতাম না। আর এখন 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 আমাকে সেই পানি ওঠে না, এখন আমরা শান্তিতে বসবাস করতেছি। আমার বাড়ি গোপালকাঠি। আমরা পানির ভিতর ডুবে থাকি, এই রাস্তাটা হয়ে আমাকে খুবই ভালো হয়েছে। এই একই গ্রামের ভিতরে বাস করি। এই শহর বাড়টা না হলে আমাদের এই এলাকার এই যে ঘর বাড়ি ছিল সম্পূর্ণ ডুবে থাকতো। মা বোনরা রান্নাবান্না করতে পারতো না, পুরুষের কাজকর্ম করতে পারতো না। এই বাঁধটা হওয়াতে আমাদের এই গ্রামের সেভ হয়েছে, আমরা খুব খুশি।